বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রাহুল ইসলামের কবরের পাশে এভাবেই কান্নায় ভেঙে পড়েন তার বাবা মোসলেম উদ্দিন। ছেলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছেন। বাবার কাঁধে তরুণ ছেলের লাশ, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে একজন বাবার জীবনে। সতেরো বছর বয়সী রাহুল ইসলাম দিনাজপুর জেলা সদরের ফাজিলপুর ইউনিয়নের মহারাজপুর গ্রামের মোসলেম উদ্দিনের ছেলে। রাহুল রানীগঞ্জের এহিয়া হোসেন হাই স্কুল অ্যান্ড কলেজের এইচএসসির দ্বিতীয় বর্ষের ছাত্র। আমার আশা ছিল ছেলেটার সামনে বিয়ে দিয়ে আইএ ফাইনাল দিবে, লেখাপড়া করবে, সে বড় হবে, ও নিয়ে আমার সংসারে উন্নতি হবে। এখন তো আমার সংসারে এখন তো আমার এগুলো অবলম্বন বলতেই থাকলো না। ছোট ছেলেটাকে আমি খুব ভালোবাসতাম। এইভাবে ভাই চলে যাবে, আমরা মানে খুব দুঃখিত, বা আমাদের হচ্ছে যে মানে বলার ভাষা নাই আর কি। মানে এই যে একটা কথা বলবো যে এইভাবে আমাদের সঙ্গে মিশতো, চলতো, ফিরতো, মানে ছোট ভাই হিসাবে মানে খুব আদর করতাম। কিন্তু এখন তো আমরা তো হচ্ছে না ভাই, দেখতেই পাচ্ছি না। গত 4 আগস্ট শহরের সদর হাসপাতাল মোড়ে পুলিশের সাথে সংঘর্ষের সময় আদালত এলাকায় পেটে এবং পায়ে গুলিবিদ্ধ হন রাহুল ইসলাম। এরপর চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মারা যান তিনি। মাইক্রোত করে আবার মেডিকেলে যেয়ে ভর্তি করলাম। ভর্তি করার পরে দেখেছি আস্তে আস্তে আমার ছেলেকে আইসি রুমে নিয়ে গেল, তারপরে লাইফ সাপোর্টে নিয়ে গেল। তারপরে সে আমার ছেলে আর ঘুরে আসলো না। এই পর্যন্তই আমি দেখাশোনা করেছি। ছেলের মৃত্যুতে মা বাবা এবং বৃদ্ধ দাদি রাহুলের স্মৃতিচারণ করে কান্নায় ভেঙে পড়ছেন। অনেকেই আসছেন তাদেরকে সান্ত্বনা দিতে, কিন্তু কোনো সান্ত্বনাই ছেলের শোককে ভোলাতে পারছে না। হারাই গেছে আমার, খালি করে দিচ্ছে ওর বাবা, হারাই গেছে খালি করে দিচ্ছে। ওর বাবার তো নেমে মেলা কিছু করছে, ওর বাপ ছয় নাই, আল্লাহ আল্লাহ নিয়ে নিছে ওর বাপ। রাহুলের বাবা মোসলেম উদ্দিন মাছ বিক্রি করে সংসার চালায়। ছেলেকে নিয়েছিল তার অনেক স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন নিমিষেই শেষ হয়ে গেছে। থমকে গেছে 17 বছরের তারুণ্য। দিশেহারা পরিবারটির এখন না আছে কোনো চাওয়া, না আছে কোনো স্বপ্ন। আমার তো কলিজা ফাটি যাচ্ছে, কলিজা ফাটি যাচ্ছে। আমার ছেলেটা যে নাই, সকালে আসি বলে আব্বা আম্মা ভাত খাবো, আব্বা আম্মা ভাত খাবো, আর চলে গেল আমার ছেড়ে, চলে গেল। আসলে এইখান টাইমে আসি, টাকা দে আব্বা, আমি খাবো, ওইটা দে ওইটা দে, আর আসি না, সব চলে গেল, সব চলে গেল।